এটা কি ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু নাকি? অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই। এটা কি জোড়া? না, এটা নর। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন? এটা প্রাইস 300 টাকা। 300 টাকা জোড়া নাকি সিঙ্গেল? 300 টাকা সিঙ্গেল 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 300 টাকা। এটা কি খাবার দেন এই পাখিকে? ওই পাখিকে একটু গম, ভুট্টা, ধান। এছাড়া কি অন্য কিছু খায় নাকি এগুলোই খায়? খায়, অনেক কিছুই খায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে প্রত্যাশা আলম টিভি চ্যানেলে স্বাগতম। আজকে আমরা এসেছি মিরপুর 260 ফিট পাখির হাট। এই হাটের সম্বন্ধে আজকে আপনাদেরকে ধারণা দেব। এই হাটে পাখি হিসেবে আপনার কাস্টমার অনেক বেশি, তো এখন আপনাদের মাঝে শেয়ার করব পাখির বিষয়ে। কি দেশীয় কবিতর? হ্যাঁ, দেশি গিরিবাজ আর গোল্লা আছে, আর গিরিজেল একটা মাদি আছে। মাদি কোনটা? এটা গিরিজেল মাদি। আচ্ছা, হিরিজেল মাদি। এটা কি মানে রানিং? এটা প্রাইস কত যাচ্ছে? এটা প্রায় একদম 500 টাকা। একদম 500 টাকা। 100 আর আদার্স গুলো? আদার্স গুলো 300, 400, 500। 300, 400, 500 এই তো এরকম না? জি জি। আচ্ছা, এরপরে কি আছে? বাজিকার পাখি আছে, বাজিকার জোড়া নিলে পড়বো 650 রানিংটা। আর বাচ্চা আছে সেমিয়াটাল, ওগুলি পড়বো 500 টাকা জোড়া। 500 টাকা পড়বে না? জি জি জি। এই তো অনেক আইটেমের বাজিকার রয়েছে। এগুলো কি সেম প্রাইস? জি জি, ওইগুলো সেম প্রাইস, মানে এটালগুলি পড়বো 650 আর বাচ্চাগুলি 500 টাকা জোড়া পড়বো। বাচ্চা না, সেমিয়াটাল। বাচ্চা কয়টা আছে এখানে? এনে আছে অনেকগুলি আছে, প্রায় 30টার মতো আছে। 2টা বাচ্চাগুলো কত পড়বে জানো? 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া। আচ্ছা, এখানে কি খাবার দিচ্ছেন বাজরিকাকে? বাজিরাতে চীনা কাউন এগুলোই খায়। এগুলোই খায়। এই তো পাখি ছিল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 019100097625। লোকেশনটা? লোকেশন কাজীপাড়া বাস স্ট্যান্ড। আর মোবাইল নাম্বার তো বলিয়ে দিলাম। ওকে, থ্যাংক ইউ। অনেক সুন্দর ব্ল্যাক কবিতর ভাই। এটা কি এক জোড়া না? হ্যাঁ ভাই, এক জোড়া। মেল ফিমেল? হ্যাঁ ভাই, মেল ফিমেল। আচ্ছা, এটা বয়স কত হবে? এটা ভাই বয়স ভাই তো ভাই 3-4 বার বাচ্চা করছি ভাই। এর প্রাইস কত যাচ্ছেন? এই প্রাইস চাইতেছি ভাই 600 টাকা ভাই। 600 টাকা। এটা কি ফিক্সড প্রাইস? জি ভাই। 600 টাকা জোড়া, 300 টাকা পিস। জি ভাই। আর এই দুটো কি জোড়া? হ্যাঁ ভাই, এই দুটাও জোড়া। এটা কি দেশীয় না ভাইয়া? এটা কাকজি আর একটা সোয়াচন্দন ভাই। দুটো ক্রস, দুই জাতের ভাইয়া। দুই জাতের। এই দুটো কত চাচ্ছেন? এই দুটো ভাই 600 টাকা। এই দুটো 600 টাকা? হ্যাঁ ভাইয়া। আচ্ছা, এই দুটো সেম প্রাইস 600 টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন। 01633606426। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। লোকেশনটা? জি ভাইয়া। লোকেশনটা? লোকেশন মধ্য মণিপুর, মিরপুর 1216, বয়েজ স্কুলের পিছনের সাইড। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এখানে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক আছে, ইয়েলো সাইডেড কুনুর আছে। আমার হাতে যে বেবিটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাইনাপেল ডাবল এক্সপেক্টের একটা বেবি। হ্যাঁ, এই যে দেখেন, এই পুরা এর মাথা থেকে লেজ পর্যন্ত পুরোটা লাল হবে। আর এটার মাথা থেকে পুরা লেজ পর্যন্ত লাল হবে। এর প্রাইস কত যাচ্ছে? এটা আপনার 3800 থেকে 4500 টাকা পর্যন্ত। 3800 থেকে 4500 পর্যন্ত। এগুলো কি ভাই সব সেম? হ্যাঁ, সেম প্রাইস। সব সেম প্রাইস। আর এই পাশে রয়েছে ভাইয়া পাখি। এই পাখিটার নামটা কি ভাইয়া? ভাই, এটা সানকিনিউর। এটা দুইটা মেল পাখি। এটা আপনার ডিএনএ সহ পাবেন। এটা ব্রিডিং পেয়ার। এটা ডিম বাচ্চা করানো আছে। এটা আপনার পার পিস 27000 করে পার পিস রাখা যাবে। 27000 টাকা পিস? জি। আর এই পাশে এটা আপনার ডিএনএ করা আছে। এটা ব্রিডিং পেয়ার। এটা আপনার রাখা যাবে 58000 টাকা। এটা কি জোড়া 58000 টাকা রাখা যাবে? জি, জোড়া 58000। আর একটা আছে ভাইয়া কোকাটেল না? কোকাটেলটা এটা সোল্ড আউট। জি ভাইয়া, এটা বেচা হয়ে গেছে। আচ্ছা, বেচা হয়ে গেছে। এই তো ভাইয়ের দোকানে পাখির কালেকশন ছিল। কোনটা নিউটা মানে মেলটা নিউ অ্যাডাল্ট, আর ফিমেলটা ডিম বাচ্চা করা, বাট দুটোটার বন্ডিং ভালো। অলরেডি বক্সে যাওয়া শুরু করে। কত যাচ্ছে এই জোড়াটা? এই জোড়াটা পড়বে 12000 টাকা। 12000 টাকা, খুবই চমৎকার। এটা ফিক্স প্রাইস? হ্যাঁ, যা বলবো সবই একদম বলবো। এখানে যেগুলো আছে এটা 13000 টাকা পড়বে। 13000 টাকা দাম পড়বে। এটা কি রানি? হ্যাঁ, এটাও রানিং। এখানে লুটিনো আছে? এই লুটিনো এটা 6500 টাকা জোড়া। 6500 টাকা। জি। লুটিনো কত? এখানে একটা আছে। এখানে এটা পড়বে একদম 6000 টাকা। একদম 6000 টাকা। হ্যাঁ। জাবা আছে? জাবা কত করে? জামাগুলো আপনার 1200 টাকা জোড়া। জাবা পড়বে 1200 টাকা জোড়া। এগুলো সব রানি? সব রানিং। বাজিকার কত বলবো? বাজিকার 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। ভাই, এখানে খুবই চমৎকার একটা মদ্দাটি আছে। এটার বয়স কিরকম? এটা ভাই 5 মাস 6 মাস বয়স হবে। 5-6 মাস বয়স। এটা কি টেম? এটা নিয়ে কথা শেখানো যাবে, টেম না নন টেম। এটা নিয়ে কথা শেখানো যাবে। এটা টেম করানো সম্ভব না, বয়স হয়ে গেছে।
এটার দাম তো তিন কত? এটা দাম চেয়েছে ফিক্সড 1500 টাকা। এটার দাম তো হচ্ছে ফিক্সড রেট 1500 টাকা। যাদের পছন্দ হবে কথা ঠিকানোর জন্য পাখিটা নিতে পারে। আর ভাইয়ের কাছে খুবই চমৎকার চমৎকার কিছু ককাটেলের বেবি আছে, সবগুলো হ্যান্ড ফিডিং করানোর জন্য। আপনারা যারা হ্যান্ড ফিডিং করায় বা হিটিং করাতে চান তারা এই ককাটেলের বেবিগুলো দিতে পারে। এখানে লুটিনো আছে, ঝর্ণা আছে আর গেরে আছে। লুটিনো কত করে যাচ্ছেন ভাই পার পিস? রুটিনও পার পিস 2000 টাকা। 2000 টাকা। আর ঝর্ণাগুলো কত করে যাচ্ছেন? জন্নাগুলো 1800 টাকা। 1800 টাকা জোড়া। সবগুলো পাখি জোড়া না, পার পিস 1800 টাকা। পার পিস। প্রত্যেকটারে ফেদার কমপ্লিট হয়ে গেছে। আপনারা এখন অল্প কিছুদিন হ্যান্ড করালে হ্যান্ড করানো লাগবে না। তাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবে। আর এটা থেকে নিচে কিছু কভার আছে, গেরেগুলো কত করে পড়বে ভাই? গেরেগুলো 2000 টাকা পিস। গেরেগুলো কত? 2000 টাকা পার পিস। রুটিনগুলো 2500 টাকা পিস। অ্যালবিনোটা এই যে আরেকটা অ্যালবিনোটা 3500 টাকা একদম। এটা সিঙ্গেল মেল হবে, 2 মাস বয়স বাচ্চা।